আসসালামু আলাইকুম বন্ধু। আপনি যেহেতু এই ভিডিওটা প্লে করেছেন, তাহলে ধরে নিলাম যে আপনি ছাগলের খামার করতে আগ্রহী এবং হয়তোবা কিছু ছাগল পালন করেছেন কখনো, অথবা ছাগল পালন করতে চান, কখনো পালন করেননি। বন্ধুরা, আমি আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলতেছি। আমি যাচ্ছি এখন আমাদের একটু ধান ক্ষেতের দিকে, একটু সকালবেলা ধান ক্ষেতটা দেখবো। আর ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও তৈরি করে নিই, একটু কথা বলি। একদম ভোরবেলা ফজরের নামাজ পড়ার পরে আজকে আর ঘুমাই নাই। সো বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করেন যে কয়টি ছাগল নিয়ে ছাগলের খামার শুরু করবেন। এই জিনিসটা নিয়ে আপনারা অনেকে জানেন না, তবে অনেকে জানেন। তবে আমার ভিডিওগুলো বেশিরভাগ নতুনরা দেখে থাকে, তাই নতুনদের জন্য পরামর্শমূলক ভিডিও নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। বন্ধুরা, আপনি যদি ছাগলের খামার করতে চান, তাহলে আপনাকে যে জিনিসটি মাথায় রাখতে হবে, প্রথমে যেহেতু আমি ঘর নিয়ে ছাগল নিয়ে আলোচনা করব, তবে আমি এখন বলে দিচ্ছি যে প্রথমে আপনারা ছাগলের জন্য ঘাস রোপণ করবেন। ছাগলের জন্য যদি ঘাস রোপণ না করেন, তাহলে কিন্তু আপনারা ছাগলের খামার করে লাভ নেই, আপনারা লস খাবেন। আর বর্তমানে দানাদার খাদ্যের দাম প্রত্যেক দিন দানাদার খাদ্যের দাম বাড়তেছে। আর সামনে কুরবানি ঈদ, এর জন্য আরও দাম বেড়ে গেছে। মোট কথা কি বলবো, আমি এক বস্তা ভুসি আনার পরে ভুসিটা শেষ হতে আমার যতদিন সময় লাগে, এরপরে যখন আবার যাই, আবার প্রতি বস্তা আবার 100 টাকার উপরে বেড়ে যায়। এই হচ্ছে কথা। আমি আজকে 6 মাস বা 7 মাস ছাগল পালন করতেছি। খামার হিসেবে 6 থেকে 7 মাস খামার পালন করতেছি। আমি 1100 টাকা বস্তা থেকে শুরু করছি, কিন্তু এখন 1600 টাকার উপরে বস্তা হয়ে গেছে। বুঝতে পারছেন বন্ধুরা? তাহলে 6 মাসে কতটা দাম বাড়ছে খাদ্যের দাম। তো আমি যেটা করতে হবে, অবশ্যই ছাগলের জন্য ঘাসের ব্যবস্থা আপনাকে আগে করতে হবে। ঘাসের ব্যবস্থা যদি পর্যাপ্ত থাকে, তাহলে দানাদার খাদ্যটা কিছুটা আপনি কমিয়ে দিতে পারবেন। আর কিছুটা কমিয়ে দিলে সমস্যা হবে না, আপনি এটা থেকে লাভ করতে পারবেন। দুঃখিত। আর মেইন যে টপিকটা, সেটা হচ্ছে কয়টি ছাগল নিয়ে ছাগলের খামার শুরু করতে হবে। বন্ধুরা, নিচে একটু কাদা রয়েছে, আমি একটু তাকিয়ে আপনাদের দিকে তাকাতে পারতেছি না, নিচে তাকিয়ে তাকিয়ে হাঁটতেছি। আচ্ছা যাক, আপনাদেরকে বলি, ছাগলের খামার করার জন্য আপনারা আগে ডিসিশন নেবেন আপনি কাজ করতে পারবেন কিনা নিজের খামারে। আপনি যদি না কাজ করতে পারেন, তাহলে আমি প্রথমেই বলে নেব যে আপনি ছাগলের খামার করার দরকার নেই। ঠিক আছে? কারণ ছাগলের খামার করাটা খুব কষ্টের ব্যাপার। সবাই শুধু লাভটা দেখায়। কারণ আমি এই কয়দিনে আমি যেটা দেখতেছি যে ছাগলের খামার খুব কষ্টের ব্যাপার, আবার একটু পরিশ্রমের ব্যাপার, আবার তত পরিশ্রম না। আবার যারা আবার একটু পরিশ্রমী, তাদের জন্য আবার কিন্তু তত পরিশ্রম না। আমি তো একটু অলস প্রকৃতি ছিলাম, যার কারণে আমার থেকে পরিশ্রমী মনে হইতো। ঠিক আছে, আমার কাছে পরিশ্রমী মনে হইতো। তবে এখন দেখেন, আমি আর খামারে যে আমি 24 ঘন্টা কাজ করতেছি, আমার ফিটনেস আলহামদুলিল্লাহ। আমি যেটা দেখলাম, খামারে যখন আপনি থাকবেন, খামারের ঘাস কাটবেন, ছাগলের দেখাশোনা করবেন, কিন্তু তার মধ্যে আপনার মধ্যে একটা ফিটনেস চলে আসবে। আমার শরীরে অনেক সময় অনেক ধরনের ব্যথা করতো, এটা সেটা হইতো, বিভিন্ন ধরনের প্রবলেম হইতো। তবে আমি খামারে আমি কাজ করার পর আমি যেটা দেখতেছি, শরীরে ফিটনেসটা বেড়ে যায়। যারা শরীর ফিট রাখতে চান, তারাও কিন্তু এই ছাগলের খামার অথবা অন্যান্য খামারগুলো দিতে পারেন। যাক, যেটাই হোক, মূল টপিক থেকে আমি সরে যাচ্ছিলাম, আবারও মূল টপিকে আসতেছি। সেটা হচ্ছে যে কয়টা ছাগল নিয়ে আপনি ছাগলের খামার শুরু করবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব, প্রধানত আপনারা সর্বোচ্চ 5টা ছাগল নিয়ে শুরু করেন। আপনার অনেক লাখ লাখ টাকা রয়েছে,
তবুও আপনি ছাগল বাড়াবেন না, ঠিক আছে। আর 5টা ছাগল নিয়ে শুরু করার পরে কমপক্ষে আপনি 6 মাস অথবা 5 মাস এটা থেকে আপনি দেখবেন কিভাবে কি পালন করার সিস্টেম, বিভিন্ন অসুখ বিসুখ হয় ছাগলের, ওই সিস্টেমগুলো আপনারা দেখেন, দেখার পরে শিখেন। এরপরে আপনি যতই ইউটিউবের ভিডিও দেখেন ভাই, যতই আপনি বই পড়েন, যতই আপনি কোর্স করেন, এটা করেন সেটা করেন, আপনি যদি নিজে পালন না করেন আপনি এটা থেকে কোনো কিছু শিখতে পারবেন না। আর নিজে পালন করার পরে এটা থেকে যে অনেক কিছু শেখা যায় সেটার বাস্তব উদাহরণ হচ্ছে আমি। কারণ আমি নিজে পালন করতে করতে আমি এটা থেকে অনেক কিছু শিখলাম, আর এখনও শিখতেছি। আর আমি যে ছাগল সম্বন্ধে একেবারে অভিজ্ঞ তাও না, ঠিক আছে, কারণ আমি নিজেও এটা থেকে একটা শিখতেছি। আর যদি আপনারা 2-3টা ছাগল কখনো পালন করে থাকেন, তাহলে আপনারা যদি ছাগল খামার শুরু করতে চান, তাহলে আমি সাজেস্ট করব আপনারা 10টা ছাগল নিয়ে শুরু করেন। 10টা ছাগলের মধ্যে 9টা হবে মহিলা ছাগল, ঠিক আছে। আর অতি দামি ছাগলের দিকে যাবেন না। আপনারা ছাগলের ভিডিও দেখলে কিন্তু যারা দেখেন তারা অবশ্যই যে দামি দামি 1,50,000, 2 লক্ষ 3 লক্ষ টাকা দামি ছাগলগুলার ভিডিও দেখে ফেলতে পারেন। ওইগুলা দেখলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, তবে ওই ছাগলগুলা কখনোই ক্রয় করার আপনাদের দরকার নেই। ওই ছাগলগুলা ক্রয় করবেন না। আপনার জন্য সাজেশন হবে আপনি এই ক্রস ছাগল অথবা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করার জন্য। ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা সুবিধা হচ্ছে ওরা ঘন ঘন বাচ্চা দেয়, দ্রুত হিটে চলে আসে এবং ওরা ভালো বাচ্চা দেয়। আর যমুনাপাড়ি ছাগল বা ক্রস ছাগলগুলার একটা সমস্যা হচ্ছে ওরা একটু লেটে হিটে আসে আর বাচ্চা একটু কম দেয়। আর যমুনাপাড়ি ছাগলের একটা সুবিধা হচ্ছে এইটা বাচ্চাগুলা একটু দ্রুত বড় হয়। আর দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা সমস্যা হচ্ছে ওরা বাচ্চা দেয় বেশি, ঠিক আছে, কিন্তু ওরা বাচ্চা মোটামুটি ওজন হইতে 10 কেজি ওজন হইতে ওদের 1 বছরের উপরে সময় লেগে যায়, ঠিক আছে। কারণ আমি নিজে যমুনাপাড়ি এবং ব্ল্যাক বেঙ্গল দুটোই পালন করতেছি। এই যে কয়েক মাসের 6-7 মাসের যে আমার অভিজ্ঞতা, আমি নতুন ছাগল পালনকারী হিসাবে আপনাদেরকে বলতেছি। পুরাতন অভিজ্ঞ আমি যদি বাড়িয়ে বলতাম যে আমার 10 বছর অভিজ্ঞতা, তো আপনারা তো বুঝতে পারতেন না, কিন্তু না, বাড়িয়ে বলে লাভ নাই। এই ভিডিওটা করার আগ পর্যন্ত আমার এই অভিজ্ঞতাটা রয়েছে। তবে আমি এই অল্প মাসেও আমি আলহামদুলিল্লাহ যারা অনেক বেশি পালন করতেছে, অনেক বছর পালন করতেছে, তাদের থেকেও ভালো অভিজ্ঞতা আমি অর্জন করেছি। এটা একটা অহংকার করেই বলতেছি, তবে এটাই সত্য। তো বন্ধুরা, আপনারা ছাগলের খামার করতে চাইলে 10টা ছাগল নিয়ে শুরু করতে পারেন। এর মধ্যে 9টা হবে মহিলা ছাগল, ঠিক আছে, মহিলা ছাগল। আর যদি পারেন 4-5টা ব্ল্যাক বেঙ্গল অথবা 4-5টা যমুনাপাড়ি ছাগল নিয়ে শুরু করতে। যদি আপনারা এভাবে শুরু করেন তাহলে লাভটা হবে কি, আপনার ব্ল্যাক বেঙ্গল এবং যমুনাপাড়ি দুইটার সিস্টেমটাই আপনারা জেনে যাবেন। কারণ দুটোই যদি ছাগল হয় তবুও কিন্তু দুইটার পালন করার সিস্টেম আলাদা। দুইটার শরীর স্বাস্থ্য, গ্রোথ রেট, খাবার খাওয়া, অসুখ বিসুখ সব কিছুই আলাদা। সো আপনারা এই জিনিসটা সম্বন্ধে কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন। তাই আপনাদেরকে সাজেশন হবে 4-5টা 50% অথবা 40% ব্ল্যাক বেঙ্গল অথবা যমুনাপাড়ি রাখবেন আপনার খামারে, ঠিক আছে। আর উন্নত জাতের কোনো ছাগল কেনার দরকার নাই। আর যেহেতু আপনি 10টা ছাগল নিয়ে শুরু করতেছেন, আর 9টা ছাগলের কথা বলেছি, আর একটা হবে আপনার একটা পাঠা ছাগল। পাঠা ছাগল অনেকে পালতে চায় না, যে বলে যে পাঠা ছাগলের শরীরে নাকি অনেক গন্ধ, এরপরে যে হ্যান ত্যান পাঠারে খাওয়ার লাগে বেশি, এটা সেটা। ভাই আপনি তো আর ওই যে প্রজনন করার ব্যবসা করবেন না নাকি? আপনি প্রজনন করার ব্যবসা করবেন না, আপনি 10টা ছাগল নিয়ে শুরু করছেন। 10টা ছাগল যদি আপনার বছরে আপনার 2বার করে বাচ্চা দেয়, তাইলে মনে করেন যে 9টা মহিলা ছাগল, 9টা মহিলা ছাগলে যদি আপনার 2বার করে বাচ্চা দেয়, আপনার 18 বার সে হিটে আসবে, ঠিক আছে, 18 বার হিটে আসবে। তার মানে আপনার পাঠাটা বছরে আপনার 18 বার কাজে লাগতেছে।
যদি আপনার 18 কাজে লাগে তাহলে আপনি পাঠাকে কেন ওই যে একেবারে খাবার দিয়া ফাটাই ফেলবেন? যারা প্রজনন ব্যবসা করে তারা দৈনিক পাঠাটাকে কাজে লাগায়, তখন পাঠাটার শরীরে এনার্জির দরকার হয়। যখন এনার্জির দরকার হয় তখন কিন্তু এনার্জেটিক খাবার খাওয়াইতে হয়, তাই খরচটা একটু বেশি হয়। আর আপনি তো পালন করবেন বছরে 18 বার বা 20 বার এটাকে আপনি কাজ করাইবেন ওইটাকে দিয়া, পাঠাটাকে দিয়া, তাইলে আপনি এটার জন্য তো নর্মালি পালন করলেই হয়। ঠিক আছে, জিনিসটা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আর পাঠার শরীরে গন্ধ নাই ভাই, পাঠি থেকে কিছুটা ডিফারেন্ট রয়েছে, পাঠা ওদের স্বভাবটা কিছুটা ডিফারেন্ট রয়েছে। তবে আমি তো পাঠা পালন করতেছি কয়েকদিন ধরে, আমি দেখতেছি পাঠার শরীরে কোনো গন্ধ নাই। আর আপনি যদি খামারে অপরিষ্কার থাকেন, আপনি যেই ছাগলে যেই প্রাণী পালন করেন না কেন আপনার ওইটাতে গন্ধ হবে। তবে আমি পাঠার শরীরে কোনো গন্ধ পাই না, কারণ আমি রাখি এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, সো গন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। আচ্ছা, ওকে। তো আমি পাঠা রাখার আরেকটা সুবিধা দেখলাম, আমি আমার ছাগল খামারে আমি যখনই 7 দিনও হয় নাই পাঠা ঢুকাইছি। কি 7 দিন, গত রবিবারে আমি পাঠা ঢুকাইছি, আজকে হচ্ছে গতকালকে গেছে বুধবার। তার মানে 4 দিনের মধ্যেই আমার একটা ছাগল হিটে চলে আসছে। মাত্র 4 দিনের মধ্যে আমার একটা ছাগল হিটে চলে আসছে। তো এটা থেকে আমার কিন্তু অনেক বেনিফিট হয়ে গেল। আর আমি যেহেতু আমি খামারে নিজের জন্য পালন করতে, আমি কিন্তু 3-4 বার ব্রিড করাইছি ছাগলকে, পাঠাকে ছেড়ে দিছি, পাঠাও ইচ্ছে মতো কাজ করে ফেলছে। যাক যেটা হোক, 3-4 বার ব্রিড করে ফেললাম, তার থেকে কি হয় যে যে বাচ্চাটা কনসেপ্ট হওয়ার হারটা অনেকটা বেড়ে যায়। আপনি নর্মালি যদি আপনি কোথাও থেকে প্রজনন করেন, সে একবার বড় জোর 2 বার ব্রিড করাই দিবে, এরপরে কিন্তু আপনি করতে পারবেন, আপনি নিয়ে আসবেন, ওকে টাকা দিয়ে আসবেন 500-600 টাকা, ঠিক আছে, অথবা কমিয়ে 100-200 টাকা হলো আপনি দিয়ে আসবেন। কিন্তু আপনার খামারে যখন থাকবে পাঠাটা, তখন আপনি আপনার ইচ্ছে মতো ওকে কাজে লাগাইতে পারবেন, ব্রিড করাইতে পারবেন। আপনার মনে শান্তি হবে যে পাঠাটাকে কাজে লাগাইছেন, যে পাঠাটা পাঠির সাথে সময় কাটাইছে। ওই জিনিসটা হলে কনসেপ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। এই হচ্ছে কাহিনী। এটা একটা সুবিধা রয়েছে নিজের খামারে পাঠা থাকলে। তো আমার যে অন্যান্য যে পাঠিগুলা স্বভাবগুলো, ওই স্বভাবগুলো আমি দেখলাম যে পাঠিগুলোও দ্রুত হিটে চলে আসবে, ওইগুলোর মধ্যে একটু চেঞ্জ এসে গেছে, হিটে চলে আসবে। আমার 5টা ছাগল ছাগি খালি ছিল প্রেগনেন্ট ছাড়া। আলহামদুলিল্লাহ বর্তমানে আমার খামারে 4টা ছাগি খালি আছে। আর আমি আশা করব অতি শীঘ্রই এগুলা হিটে চলে আসবে। আর 1 মাসের মধ্যে যদি এগুলা সবগুলো হিটে চলে আসে, খেয়াল করেন আমরা যে 6টা ছাগল যদি একসাথে হিটে চলে আসে, 6 মাস পরে, 6 মাস লাগবে না, 5 মাসের পরেই আলহামদুলিল্লাহ বাচ্চা যদি সবগুলা কনসেপ্ট করে, একটা করে বাচ্চা দিলেও কিন্তু আমার 6টা বাচ্চা, 2টা করে দিলে 12টা বাচ্চা। তাহলে কি হলো, 6 মাস পরে আমার ছাগল কিন্তু ডাবল হয়ে গেল। আমার যদি এখন 10টা ছাগল আছে, তো আমার কদিন পরে আমার কয়টা 22টা ছাগল হয়ে যাবে। আর ছাগলগুলা যখন 22টা হয়ে যাবে, তখন দেখেন কত আনন্দ। আর ছাগলের আপনি যা ইনভেস্ট করবেন, এটা 6 মাসের মাথায় উঠে গেল। এটা কিন্তু একটা বড় লাভের বিষয়। তবে এই সময়টা কিন্তু 6 মাস বলে ফেললাম, জিনিসটা এত ইজিও না, এটা আপনার অনেক কষ্ট করা লাগে, ছাগলের পিছনে সময় দেওয়া লাগে, কাজ করা লাগে। এই যে আমি সকালবেলা চলে এসেছি আমার ঘাসের খেতে, এটা আমি ঘাসের ক্ষেত, এই সাইডগুলোর ঘাসগুলো কেটে ফেলছি, আর ওই সাইডগুলার ঘাসগুলো কাটি নাই, ওই যে দেখতে পাচ্ছেন। এই সাইডে আর অল্প কিছু ঘাস রয়েছে, এটা আমি আরো 3 দিন কি 4 দিন অথবা বড় জোর 5 দিন কাটতে পারবো। আর এগুলার গাছগুলো নতুন কেটেছে, এখনো ওঠে নাই। ছাগলের জন্য আমি অবশ্য যে টেপিয়ার পাংচন ওইসব গাছ চাষ করি না, কারণ ওই গাছগুলো দেখলাম যে ছাগলে খায়, ঠিক আছে, ওই গাছগুলো কেটে নিয়ে এসে আবার কাটতে হয়, কাইটা নিয়ে যাওয়ার পরে আবার ছোট করে কাইটা দিতে হয়, নতবা ওরা ওই যে অপচয় করে। আর এই যে দেশি গাছগুলো থাকলে কি হয়, ছাগল অপচয় কিছুটা কম করে, কারণ ওইগুলা নরম হয়, এগুলা খেয়ে ফেলতে পারে। আর এগুলা যদি আপনি ঘাস চাষ করেন একটু বড় বড় হয়, তাই আপনি একটু কাটলেও একটু লম্বা করে রেখে কাটলে আর ধরতে করতে হয় না। এই জিনিসটা একটা সুবিধা রয়েছে। সো বন্ধুরা,
আপনাদেরকে বলবো, আপনারা যদি খামার শুরু করতে চান ছাগলের খামার, তাহলে অবশ্যই আপনারা সর্বোচ্চ 10টা ছাগলের বেশি যাবেন না। তাহলে আপনাদের 10টা ছাগলের বেশি যাওয়ার দরকারও নাই। আপনি 10টা ছাগল নিয়ে শুরু করলে পরিকল্পিতভাবে কিছু ছাগল একবার অথবা দুইবার বাচ্চা দিয়েছে এরকম ছাগল নিলে তো আরও ভালো, আরও তাড়াতাড়ি আপনার প্রোডাকশনে পাবেন। চেষ্টা করবেন এরকম একবার অথবা দুইবার বাচ্চা দিছে এরকম ছাগল কেনার জন্য। 2টা টাকা বেশি গেলেও ওই ছাগলগুলো যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনার খামার আরও তাড়াতাড়ি গ্রো করবে, যেটা আমি এখন বুঝলাম। কারণ আমার কিছু আমি কম বয়স্ক ছাগল কিনেছিলাম, এগুলা হিটে আসতে 6 মাসের মতো সময় লেগে যাচ্ছে। আমি কিন্তু 6 মাস পিছিয়ে গেলাম। আর যে ছাগলগুলো আমি একবার অথবা দুইবার বাচ্চা দিয়েছি কিনছি, এগুলা কিন্তু দ্রুত হিটে চলে আসছে এবং এগুলা বাচ্চা গর্ভেও আছে, আর অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। সো এটার সুবিধাটা বুঝলাম যে একবার বা দুইবার বাচ্চা দিছে এরকম ছাগল কেনাটাই ভালো। তবে এখন কিছু করার নাই, আমার তো পিছু হটার সুযোগ নাই, কারণ আমি এগুলো কিনে ফেলছি আর এগুলো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। আরও 6 মাস অপেক্ষা করা লাগবে। মোট কথা হচ্ছে আমার আরও 1 বছর অপেক্ষা করা লাগবে আমি সবগুলো ছাগল থেকে প্রোডাকশন পাইতে, যেহেতু আমি কম বয়স্ক কিছু ছাগল নিয়ে শুরু করেছিলাম, কম বয়স্ক এবং বয়স্ক ছাগল নিয়ে। আর যদিও যে আমি কিন্তু এটা এক্সপেরিয়েন্স করার জন্য, আর আপনাদের আমি যেহেতু এটা আমার অভিজ্ঞতা হয়েছে, শুধু আপনাদেরকে বলবো আপনারা একেবারে কম বয়স্ক ছাগল নিয়ে শুরু করবেন না। ঠিক আছে বন্ধুরা, আশা করি এ পর্যন্তই। মূল কথাটা আমি আরেকবার বলে নিচ্ছি, সারমর্মটা হচ্ছে আপনারা সর্বোচ্চ 10টা ছাগল নিয়ে শুরু করবেন, আর চেষ্টা করবেন কিছু ছাগল যেগুলা ব্ল্যাক বেঙ্গল এবং কিছু যমুনা পাড়ি নিয়ে শুরু করার জন্য। এবং ছাগলগুলা চেষ্টা করবেন আপনারা কেনার জন্য এমন বয়সের একবার বা দুইবার বাচ্চা দিচ্ছে এরকম, ঠিক আছে। আর একটা ভালো জাতের পাঠা নেবেন, ব্ল্যাক বেঙ্গল পাঠা নিয়েন না, একটা ভালো জাতের ক্রস অথবা আপনারা একটু পাঠাটা একটু খরচ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার যে বাচ্চাগুলো আসবে সবগুলো ভালো ভালো বাচ্চা আসবে, ঠিক আছে। আর এগুলা থেকে আপনার প্রোডাকশন ভালো পাবেন, রেট ভালো পাবেন, লাভ হবে। সো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন আমার যে ভুলগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।